बोलियो राधे, बोली राधे, क्यों को राधे? बोल बोल बोल। तुम एकने अमन भावे दानी आच्छो अमी गोटा बागान टा खोजे खोजे देख लाम देखते पे लाम ना भावला भाई तो रंधन साले रोए ची एक जन तो रंधन साले चोले रा। ताई नहीं बोले माँ, है को राधे भाल कोरी ची। क्या नहीं शिष्य तुम्हें बोलो ना? अगर राधे, आजी जोबुरार कथा रखते, तुम्हारे गोविंदर कथा रखते, तुम्हारे गोविंदर जी बड़े भीपोंदे बड़े ची गोरा थे बिना दिन भीपोंदे बड़े ची है गोरा थे की भीपोंदे बड़े ची गो तुम्हारे गोविंदर जोबुना के दिए ची कथा अच्छा जुगल रूप करा भी दर्शन ताई ना की तार लागी तुम्हें बिहोने की जुगल रूप देखते पार भी सही जनो आमा के पाठे दिले बड़ाई बसे तुम्हें नहीं जावा जोनो गोरा थे तुम्हें के पाठे ची आमा के नहीं जावा जोनी है गोरा थे किंतु आमी क्या मन कुरी जाबू बोलाई माँ गोरा थे आमा जो बाड़ी ते सासुरी नौनो दिलुए ची उरा जामा की जेती दे भी ना गो गोरा थे आमी जानी राधे तुम्हारे सासुरी नौनो दिलुए ची बादी गोरा थे गो आमना जी की देखे तुम्हें दी ची ना बीए मी जानी ना राधे तुम्हारे कपड़े दुखों कष्ट जोतो ना इर कारण के जानो राधे की गुबड़े माँ तुम्हारे शमचार अगर राधे आमारे जी कष्ट तुम्हारे जी कष्ट जोतो ना एकमात्र इर कारण के जानो बोले ना गुबड़े माँ ताई तुम्हारे कपड़े दुखेर कारण के लिखे ची की लिखे ची गु ताई बोल चुके चलो राधे की गुबड़े माँ तुम्हारी कपड़े लिखे गए विधि दुखों बेथा जोरो बड़े माँ ओको राधे तुम्हारी कोपाले लिखे गए विधि दुखों बेथा ओ कथा बोलू ना बुढ़े माँ राधे बोलू ना भालो बेसे जारे दिए चले माँ भालो बेसे जारे दिए चले माँ से क्या नो मुझलो ना तुम्हारे बुढ़े माँ ओ कुड़ा बोलू ना बुढ़े माँ तुम्हारी कोपा लिखे गए थे बीते दुखों बेथा जोड़ना तुम्हारी कपाले लिखे गए थे बीते दुखों बेथा जोड़ना कथा बोलते ताकि बोझो ना सासुरी ननदी तुम्हार कह गो ना सब तो जाने तुम कृष्ण कथा बोलते मन ताकि बोझो ना सासुरी ननदी तुम्हार कह गो ना भालो बस जारे बोलो ना बोले माँ तुम्हारी कपाले लिखे गए थे बीते दुखों बेथा जोड़ना हाँ तुम्हारी कपाले लिखे गए थे बीते दुखों बेथा जोड़ना Oh,
ঠাকুরাতে সমস্ত দুঃখের অবসান ঘটাতে আমি তোমায় নিয়ে যাব ওই নৌকা বিহারে তাই নাকি বড়াই মা ঠাকুরাতে যাব তো তবে কিন্তু চার লাগে যাব ও তো আমাকে বোঝেই না বড়াই মা ঠাকুরাতে হ্যাঁ গো বড়াই মা অমন কথা বলো না রাতে সে যে তোমার জন্য বেঁচে আছে ঠাকুরাতে তুমি ছাড়া সে যে অন্ধকার দেখবে সেই জন্য তোমার বিহনে শ্যাম যে আধার হয়ে যাবে রাধে সত্যি বলছো ঠাকুরাতে তাহলে তুমি ওকে একটু বোঝাও না কি করে বলছো কি বলছিলাম জানো বলো রাধে কি করে বোঝাও তোমাকে আমি রাধে বলো না গো বলো না গো কি করে আমারি মনি বেদনা কত ভালো বাসি গো তোমা কথা কেন বোঝে না অগ্রাধে নাশে কোথা তুমি বোঝো না কি করে বোঝাও তোমাকে
কানে কানে আমি তোমার ভুলি তোমাকে কাবির কলঙ্ক আছে তেরা শুধু আমার ভালো ভাসাতে এতটুকু শ্যামার মন্দিরে প্রণাম করে মথুরা বাজারে যেতে বলছে, শ্যামের সঙ্গে দেখা করতে, শ্যামের সঙ্গে তো দেখা করতে যাবো, তুমি যখন এসেছো কিন্তু আমাদের দুজনে যাবো না তুমি। কেন এত মায়েরা থাকতে থাকতে আমরা দুজনে কেন? সেই কথাটা তো বলছি, শুধু মায়েরা গেলে হবে না, আমাদের যে সখীরা আছে তাদেরকে তো ডেকে নিতে হবে গো। সখীদের ডাকতে হবে, এত সখী, হাই দেখো রোদ বেয়া ঘুম আরে না, হাই ঝুঁক মারে না, রোদ বেয়া ঝুঁক মারে না, ঠান্ডা মার্জলা গরম হচ্ছে আর ঘুম চলে আসছে, নিতাই গৌরী বাবা আনন্দ হরি হরি বল। তোমরা সবাই বাজারে যাবে তো কি গো, তোমার মন মন কেন শুকনো হয়ে আছে? বাজারে যাবো কেনা কাটা করতে, হাই ঘুম চলে আসে, হাই হাই তারও ঘুম চলে আসে, বালিশ দাও। কাটানোর সময় যখন আর কিছুতে সখীর কথা ভেবে মন বসে না, জানলার গিলটাতে ঠেকাই মাথা, মনে হয় সখী যেন ডাকছে আবার, আয় সখিয়া বলি বলো বিষ খাবা
अच्छी बार की छेड़े दिया पानी अच्छा चिंता करो ठीक है यही बोले से जिधि आतो चिंता और बोले कोतो चिंता यही समय ठंडा का कप दीजे अबार अमन रोज दीजे समय चारों चपाल दीजे ताई तो नहीं निदाई गोल विमान अंदर हरि हरि वो जय जय सप्तसी माता की जय जय सब सुंदर की जरा दानिया से की जरा बोसे से की जरा सिया से की सबे को बोलियो बीस खबर किरे हमारे की माथा रात खराब है क्या नो हमारे सोती देर को तो सुंदर सुंदर नाम रह चुके हैं की बीस खबर है बोले बीसा खा और बीसा खा वो बहुत सो गया जा है अवस्थार की तब भालो करे रखते हमें ओ चांपा बोले नहीं बोले चांपा गलता ओ धोनी तुम्हें तो भालो करो ना करो हैं सब समायरा फोन लिया से एक बार बेंगलुरु से फोन ले लो कोता बड़ा बड़ा कर फोन बड़ा इसे किरीमिटाट फोन किरीमिटाट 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 किंटा बाबा की देर के दूर के जिला का फोन बड़ा इसे बड़ा किरीमिटाट फोन वोटा किंटा जाए बोलियो सखी हाँ बोलो आमा की टिकट क्या नो तुम्हीं बोलो क्या नो टिकट जाने क्या नो टिकट को आमरा सवाई मिले मथुरा बादल दो दिन दूध दो दिन का ना करते लोगों ताई ना क्यों वो खाने शाम मारे मारे वंश धनी कर चुके आर की बोल चुके जानो की बोल चुके वो जब नार कुले ते अच्छा हर दक्षिण कलावासी ते हर गली चुकी कर भी दरोशा ताली चालो चालो बालों को घर ते था के ना तो देर I'm gonna make you mine.
मथुरा बाजारे जब पसरा बाजारे गए मोरा बाजारे गए मोरा बेची बोलो भुदु बोलो भुदु घर पे थके ना तमार बाबू ऐसे जी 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 श्यामामार मंदिरे प्रणाम करे तार बंधन करे मथुरा बाजारे जेते बोलेछे किन्तु तार आगे তোমাকে মথুরা বাজারে নিয়ে যাব একটু ভালো করে সাজুগুজু করে নিয়ে যাব নাকি সাজুগুজু করে নিয়ে যাবে হ্যাঁ গো ও বুড়াই মা তাহলে তুমি আমাকে সাজিয়ে দাও না খেলে না তুমি কানের ঝমকা তাই নাকি হপার চলে চোখের কাজলে के
কথা কত সুন্দর লাগছে দেখছো তাই নাকি এমনি খালি একটা ছানা মেয়ে ছানার পিছনে চারজন ঝুঁকে মরার হ্যাঁ শুধু ছেলেদের দোষ দিলে হবে আরে মেয়েরা যে এত সুন্দর করে সাজার হচ্ছে ছেলেদের জন্য লাতাচ্ছে শুধু খালি এক হাতে তালি বাজলে হবে দু হাত না লাগালে শুধু খালি ছেলেদের দোষ মেয়েরা যে এর থেকে বেশি দোষী সেটা কিছু নয় নিতাই গৌর মমানন্দ হো হো আরে শোনো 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 না বলছি বলছি তুমি এই ঘুরে ঘুরে আমাকে সাজানো হয়ে গেল আরে ঘুরে ফেলে সাজানো হয় না তাহলে তোকে বিউটি টেলারে নিয়ে যেতে হবে বিউটি টেলারে ঠিক আছে গানে শেষে যাব সত্যি হ্যাঁ তো তাহলে বেশ এখন আমরা সবাই মিলে মথুরা বাজারে চলে যাই আচ্ছা চলো শোনো ভাই মা হ্যাঁ বলো যাব তো আমাদের বাড়িতে যে শ্যামামার মন্দির রয়েছে ওই পায় প্রণাম সেরে তারপরে বাজারে রওনা দেব বেশ তাহলে ওর পায় প্রণাম সেরে পশ্চিম খালি নিয়ে আসো ততক্ষণ আমরা মথুরা বাজারে কৃষ্ণ নাম করতে করতে চলে যাব হ্যাঁ গো ভাই একবার কৃষ্ণ বলে সবাই মিলে হাতে তালি দিয়ে বিবাহ তুলে হরি হরি বল
बोली जमुना खाली हो बच्चे बोली वाला थे आमरा भी कोनो दिन आतो जल कोनो दिन देखी ना ताई तो आज जल को था देखे आलो आतो जल को था देखे आलो सेटाई तो को था ओ बोलाई बा तुमी तो प्रत्येक दिन ऐसे तुमी जानो কতটা জল আছে কিন্তু আমি তো জানি না আমি তো এই নতুন এসেছি তাই জন্য কি বলছিলাম জানো বলো তুমি আগে যাও না আমি হ্যাঁ বলো বুড়ি টাকা খাটিয়ে মার বুড়ি টা পড়ে গেল কিছু নয় আর আমরা বেঁচে থাকো আমি কি বলছি শোনো আমাদের এই যে গামছা রয়েছে না আচ্ছা সমস্ত কাপড় খুলে ফেলো সব খুলে আরম্ভ করো সব খুলে আরম্ভ করো ও বড়ই বা তুমি আগে খুলো বলছো বলছো আর বলো না কেন আমরা পারবো না তুমি পারবে ওইটা আরে সমস্ত কাপড় খুলে একটা কুড়ি করে সাতার দিয়ে পার হয়ে যাব সাতার দিয়ে হ্যাঁ আমি তো আদৌ পারবো না জানো কেন গো হো আমি কেমনে নামে নদীর জলে সাতার জানি না ও বড়ই বা তুমি আমার নামতে বলবো না তোমরা সাঁতার জানো না ও বড়ই বা বলো আমরাও জানি না তুমি জানো না তুমি প্রেম করতে জানো সেটা কে নাই জানে আচ্ছা প্রেম যদি করতে জানো তাহলে প্রেমের গুরুদেব কে ও মা প্রেমের গুরুদেব কে আমি বলবো তোমার স্বামী না কি বলে দিল যা প্রেমের গুরুদেব কৃষ্ণ তুই তুই প্রেমের গুরুদেব হচ্ছে আমাদের শ্রীমতির আধারে ঠাকুরানি কি গো প্রেমের গুরুদেব আছে তো নাকি প্রেমের গুরুদেব হচ্ছে রাধারানী তবে তাদের প্রেম ছিল আলাদা রকম আর আমাদের কলিযুগের প্রেম হচ্ছে আলাদা রকম সত্যযুগের প্রেম ছিল অমৃত রতন আর কলিযুগের প্রেম হচ্ছে পচা কলার মতো তাই তো নাকি একটা ধরছে আর একটা ছাড়ছে ও রাধে বলো না তাই আমি কি বলি শোনো কি বলছি আমি একদিন এতে সাঁতার তোমায় দেব শিখাই এই নদীর জলে আমরা তোমায় টানা ভাসি बोलिए ओ नबी
দিবা একবার ডেকে দাও না গো ডাকবো না ডাকবো না যখন তাহলে আমি রাখি না বিগড়ি চলিয়া না আমাদের পার করো না নাবিরে চলি আনা আমাদের পার করো না अरे जुगे जुगे तुमी मोने ओगो बेंधे छिले प्रेम डोरे तई आमी बसे आछि प्राणी देखिया माझखाने नदी ओई बहे चले जाय কি ভালো লাগছে আজকে যমুনা যেন কানায় কানায় ভরে উঠেছে বাবা এই কুলে আমি আদুই কুলে তুমি মাঝখানে নদী ওই বহি চলে যায় এই কুলে আমি আদুই কুলে তুমি মাঝখানে নদী ওই বহি চলে যায় তোমার আমি সত্যি এত সুন্দর দাঁড়িয়েছেন এখন ইচ্ছে করে ছুটে গিয়ে একটু জড়িয়ে ধরে তাই নাকি ইচ্ছে করলে তার উপায় নেই তাই নাকি কেন জানো পাখি দুটি মাঝখানে
ভাবি যদি ওই বহি জীবে কি ভালো লাগছে আজকে যমুনার কূল, তার চেয়ে বেশি ভালো লাগছে আজকে বৃন্দাবন ধাম। এই চাপটা আমার সন্তোষী মায়ের পুজো আজকে যে বৃন্দাবন করেছে নরনারায়ণ সেবার আয়োজন হচ্ছে, সবকিছু যেমন ভালো লাগছে সেই সঙ্গে আরো ভালো লাগছে এই ঠান্ডার দিনে হালকা রোদ্দুরে মায়েরা কি সুন্দর বসে এক মনে এক প্রাণে হরিনাম শ্রবণ করছে, কেউ আবার হা করে আমার দিকে তাকিয়ে না, হাসির কিছু ব্যাপার নয়, হা করে আমার দিকে তাকিয়ে মনে মনে ভাবছে যদি কৃষ্ণকে একবার পেতাম। সকলের চাওয়া তো একই রকম নয়, যেমন এইদিকে মা মনে মনে ভাবছে কৃষ্ণ যদি আমার ছেলে হয়ে আসতো কত ভালো লাগতো, কি এবার ওইদিকে ওই সখীরা মনে মনে ভাবছে কৃষ্ণকে যদি আমি বয়ফ্রেন্ড হিসেবে পেতাম, নিদায় গৌর প্রেমানন্দে হরি হরি বল। এরপরে আপনারা যারা বসে আছেন আপনাদের ভাবনা তো আমাকে নিয়ে, যারা দাঁড়িয়ে আছে ওদের ভাবনা অন্য কিছু নেই। গানটা মোটামুটি একটু হচ্ছে এই সবে কৃষ্ণ এলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যদি ভালো লাগে তাহলে দেখবো, নাহলে টাটা বাই বাই বাই। কি যাই হোক টোটালটা খুব ভালো লাগছে, সবাইকে খুব পরিবেশটা খুব সুন্দর লাগছে, সেই সঙ্গে সুন্দর লাগছে আজকে যমুনা রূপা। ও বাবা যমুনা যেন কানাই কানাই ভরে উঠেছে, যমুনার জলে রাহু রাহু কির ঘোর করলো, যমুনার তীরে পিপির শাখায় পাখিদের গুঞ্জন শোনা যাচ্ছে, আজ এই যমুনার অপ্রাকৃত লীলা মাধুর্য যেন আমার মন প্রাণকে নিকড়ে দিয়েছে। ও বাবা ওই যমুনার ওপারে দেখি মোর প্রিয়া সিনহা কারা যেন দাঁড়িয়ে রয়েছে, এদিক ওদিক উঁকি মারছে যোগমায়া পূর্ণমাসি বড়াই মা, আর সঙ্গে রয়েছে ললিতা, দেখি এই যমুনার কুলে ওদের সঙ্গে একটু রঙ্গ রসিকতা করে দেখি আমায় কিনতে পারে কিনা। ও বুকে আমায় ডাকছ গো আমরা গো আমরা, একটু চিনি দিলে চাটনি হয়ে যায়। না না আমি বললাম কি আমায় ডাকছ গো, বুড়ি বলে আমরা, একটু ভালো করে বলো আমরা বজের বজা গোনা গোনাবি, তাই তো বলবে না বলে বলছে আমরা, বলি তোমরা তোমায় ডাকছো কিন্তু আমি যে তোমাদের কাছে যেতে পারছি না গো, কেন গো নাবি কেন জানো, কেন এই যমুনা রুতাল তরঙ্গির ঘুরবি বাকি আমার তরণে খানা যে পড়েছি গো, তাই তোমরা কয়েকজন রমণে মিলি যদি আমার তরণে রশ্মি খানা টেনে ধরো তাহলে তোমাদের কাছে যেতে পারি গো। ও নাবি ওই মাঝ সমুদ্রের পাক কোথায় পেলে গো নাবি, আমি কি পাকের কথা বললাম, বলি পাক নয় গো পাক নয়, এই যমুনার উত্তাল তরঙ্গে স্রোতের পাকে আমার তরণে পড়েছে। আমি কি বলি জানো নাবি, দিদি পালি তুলে দে ও মাঝি হালা করিছে না ছেড়ে দে নৌকা আমরা যাব মথুরা, ছেড়ে দে নৌকা আমরা যাব মথুরা।
অভিমানে ইলু আমরা বাজারেতে যাব মরা করে হব না বাজারেতে যাব মরা করে হব না যদি কাল তুলে দে আজি কাল তুলে দে আজি হাওয়া করছে না ছেড়ে দে না পায় আমরা যাব মথুরা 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 নৌকো তো ছেড়ে দিয়েছি হ্যাঁ কিন্তু এত উত্তরে হাওয়া থুরথুর করে বইছে ও পালকে টেনে নিয়ে চলে যাচ্ছে নদে পাল তুলতে পারবো না বলছো নবী হ্যাঁ তুমি হচ্ছে হাত ধরতে যে বলছো হ্যাঁ তুমি হচ্ছে পর নারী আমরা পর পুরুষ শুনেছেন মাইদা আমি নাকি পর নারী হ্যাঁ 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 ও বড়াইবা হ্যাঁ বল ওই কথাটা ভালো করে বল কি আমরা পর নারী আর ওই নাবিক হচ্ছে পর পুরুষ কে ভুল হয়ে আছে আমি বেশি দিন বাঁচব বলো ওই মারা যাব না না বেশি দিন বাঁচবে যদি প্লেনে করে চিনে পাঠিয়ে দেওয়া যায় বলছো নবী আমার একটা কথার মধ্যে ভুল হয়ে গেছে কি গো তোমাকে নারী বলা হয়ে গেছে আর কি তুমি হচ্ছে পরপুরুষ আমরা পরনারী সহজে কি তোমার হাত ধরতে পারি তাহলে এক কাজ করো তোমার যে প্রচুর ক্ষমতা প্রচুর বুদ্ধি আর তোমার প্রচুর প্রচুর প্ল্যান আছে এই ভালো করে বলো প্ল্যান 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 মানে প্ল্যান আছে হ্যাঁ তো আমার প্রচুর বুদ্ধি আছে প্রচুর ক্ষমতা আছে আমি প্ল্যান করে কত কিনা করেছি আমি প্ল্যান করে কংস বধ করেছি প্ল্যান করে অগাসুর বধ করেছি বকাসুর বধ করেছি পুতনা নিধন করেছি আর একটা প্ল্যান করে একটা আর একটা কাজ করেছো নবী কি ওই সখীদের বস্ত্র চুরি করেছো না না ওদের মনে ইচ্ছা ছিল কোন একদিন ভগবান এসে আমাদের বস্ত্র হরণ করবে সেই দিন আমরা ভগবানকে আত্মসমর্পণ করব ভালোবাসব হ্যাঁ যা কিছু করেছি প্ল্যান করে করেছি তো তাই শোনো শোনো আমি আমার নিজের শক্তি তোমার কাছে যাব যার আগে কি বলবো জানো কি বলবে গো